এভরিওয়ান আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু সানজানাস কুকিং। বিকালের নাস্তাতে চলুন ঝটপট কিছু বানাই, যেগুলো আমাদের কিচেনে সবসময় অ্যাভেলেবেল। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আগের দিনের পুরনো রুটি দিয়ে কীভাবে মজাদার নাস্তা তৈরি করা যায়। তো প্রথমে আমি একটি ডিম ফেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি দিয়েছি 1 টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি 1 টেবিল চামচ, এখানে আমি টমেটো কুচি দিয়েছি 1 টেবিল চামচ, কাঁচামরিচ 1 টেবিল চামচ এবং আগে থেকে রান্না করে রাখা মাংস 1 টেবিল চামচ। আপনারা চাইলে এখানে মাংসটা স্কিপ করতে পারেন। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে সবকিছু নিয়েছি, ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে 1/2 টেবিল চামচ তেল দিই। তেলটা হালকা গরম হলে আমি আগে থেকে গুলিয়ে রাখা মিশ্রণটা ঢেলে দিব। 2 মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে আসে। পরে টমেটো সস দিয়ে তার উপর আমি রুটিটা দিয়ে দিব। সসের উপরে রুটিটা দিয়ে একটু চেপে চেপে তারপর রুটিটা উল্টে দিব। এখন আমি সেম ভাবে এই সাইডেও একটি রুটি দিয়ে এভাবে চেপে চেপে দুই সাইডটা ভালো করে ছেঁকে নিয়ে এখানে আমি 1 চা চামচের মতো ঘি অ্যাড করছি ঠিক নামানোর আগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সুন্দর একটা